পঁচিশে বৈশাখের ভোর বাঙালির দরজায় কড়া নাড়ে এক আলাদা ব্যঞ্জনা নিয়ে। রবি ঠাকুর বাঙালির অতি কাছে, আপনার জন। রবীন্দ্রনাথকে নিয়ে শ্লাঘা অনুভব করে না এমন বাঙালি বিরল। সেই কাছের মানুষের জন্মদিনে বাঙালি মাতোয়ারা হয়ে উঠবে, এটাও স্বাভাবিক। রবি ঠাকুরের গল্প, কবিতা, গানে গঙ্গা জলে গঙ্গা পূজা সারার মতো বাঙালি মেতে থাকে সারাটা দিন। এটাই দস্তুর। এবারের পঁচিশে বৈশাখ ছিল আর 5টা পঁচিশে বৈশাখের থেকে আলাদা। করোনা মহামারী আমাদের ঘরবন্দি করে ফেলেছে। এমত অবস্থায় স্বাভাবিক সময়ের মতো কবির জন্মদিন পালন সম্ভব নয়। অতঃ কিম। ঠিক এই সময় অন্তর্জাল আমাদের সামনে এনে হাজির করলো এক বিকল্প। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রায় প্রত্যেকেই গান, কবিতা, গল্প, আঁকা, আলোচনা যে যা পারে এনে উপস্থিত হলো কবিকে শ্রদ্ধা জানাতে। জমে উঠল আসর। যুগপৎ পরিবারও এই আনন্দ আসরে উপস্থিত ছিল। যদিও গোড়ায় প্রত্যেকেই ভাবছিল কি করা যায়, কিভাবে করা যায় ইত্যাদি। সুমিতার ছোট্ট একটা উস্কানিতে এই দোলাচলের আগর খুলে গেল। শুরুর দ্বিধা দূরে সরিয়ে রেখে প্রত্যেকেই যে যার নিজের ডালি সাজিয়ে হাজির হলো হোয়াটসঅ্যাপ যুগপৎ প্ল্যাটফর্মে। এক ভারী মজার সময় কাটালাম আমরা, একদম অন্যরকম। এটা শেষ হলো রাত 12টা নাগাদ লুতু, শুভেন্দু, আনন্দীর গান দিয়ে। অবশ্য এর পরেও আমরা কিছু কিছু অনুষ্ঠান পেয়েছি তাদের থেকে, যারা অনিবার্য কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও ঠিক পঁচিশে বৈশাখের দিনেই তাদের অনুষ্ঠান পাঠাতে পারেনি। পঁচিশে বৈশাখ পার হয়ে যাবার পর আমরা ভাবলাম এই সুন্দর মুহূর্তগুলো কিভাবে আরো দীর্ঘস্থায়ী করা যায়, যাতে অবসর সময়ে সেগুলো নিয়ে নাড়াচাড়া করতে পারি, তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে পারি। আমাদের আগামী প্রজন্ম যাতে জানতে পারে তাদের পূর্বজরা কিভাবে ছেলে মানুষই করত। এই ভাবনা থেকেই আমরা চেষ্টা করেছি সমস্ত পোস্টগুলো ভিডিও ফর্মে একটা ঝুড়িতে ধরতে। কে বলতে পারে আজই হতে শতবর্ষ পরে এটা আমাদের পরিবারের স্মৃতি বিজড়িত এক মূল্যবান দলিল হিসেবে রয়ে যাবে না। না থেকেও আমরা রয়ে গেলাম চোখের সামনে, সে এক ভারী মজার ব্যাপার হবে। সক্রিয়ভাবে চেষ্টা করা হয়েছে সবাইকে এই উৎসবে সামিল করতে, তবুও কেউ কেউ বাদ পড়ে গেছে। বিশ্বাস রাখি আগামী কোনো সংস্করণে তারাও যোগ দেবে। আমরা নিশ্চিত ভিডিওটি দেখতে দেখতে নির্মাতার পেশাদারি দক্ষতার অভাব বারে বারেই ফুটে উঠবে। তবে এও আশা করি আন্তরিকতা দিয়ে এই খামতিটুকু অন্তত কিছুটা মিটিয়ে দেওয়া যাবে।
আজ 25শে বৈশাখ। আমার এই 70 বছরের জীবনে এমন বন্দিদশা জীবন নিয়ে সংশয় দেখিনি। বৈশাখের 25 বরাবরই আমাদের কাছে এক আবেগ, গান কবিতার সঙ্গে কেটে যায় এই দিনটি। আশঙ্কার মাঝে এ যেন এক মুক্তি। ভালো লাগা কবিতা, গানের অংশ বিশেষভাবে তাই তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। বড় অস্থির অসুস্থ জীবন কাটাচ্ছি আমরা। এত আশঙ্কা, এত সংশয়, এত অনির্দিষ্টতা নিয়ে কাটাইনি কখনো সময়। পরম বেদনার মাঝে পরম শান্তির খোঁজে আমরা স্মরণ করি সেই প্রশান্ত দিব্য সন্ন্যাসী পুরুষকে, যিনি পৃথিবীর মানুষকে দেখিয়েছিলেন পরম প্রশান্তির পথ। সমস্ত বেদনা ও জাগতিক সমস্যার থেকে আমাদের উদ্ধারের রাস্তা দেখান হে প্রভু। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওদের যতই আখি রক্ত হবে মোদের আখি ফুটবে, ততই মোদের আখি ফুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। আজকে যে তোর কাজ করা চাই, স্বপ্ন দেখার সময় তো নাই। আজকে যে তোর কাজ করা চাই, স্বপ্ন দেখার সময় তো নাই। এখন ওরা যতই গড়ে যাবে ভাই, তন্দ্রা ততই ছুটবে, মোদের তন্দ্রা ততই ছুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। ওরা ভাঙতে যতই চাবে জোরে, গড়বে ততই দ্বিগুণ করে। ভাঙতে যতই চাবে জোরে, গড়বে ততই দ্বিগুণ করে। ওরা যতই রাগে মারবে রে ঘা, ততই যে ঢেউ উঠবে ওরে, ততই যে ঢেউ উঠবে। তোরা ভরসা না ছাড়িস কভু, জেগে আছেন জগৎ প্রভু। ভরসা না ছাড়িস কভু, জেগে আছেন জগৎ প্রভু। ওরা ধর্ম যতই দলবে ততই ধুলায় ধ্বজা লুটবে, ওদের ধুলায় ধ্বজা লুটবে। ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে, মোদের ততই বাঁধন টুটবে। শুভ্র আসনে বিরাজ অরুণ ছটা মাঝে, নীলাম্বরে ধরণে পরে কিবা মহিমা তব বিকাশীল। শুভ্র আসনে বিরাজ অরুণ ছটা মাঝে, দীপ্ত সূর্য তব মুকুট পরে, চরণে কোটি তারা মিলাইল। দীপ্ত সূর্য তব মুকুট পরে, চরণে কোটি তারা মিলাইল। আলোকে প্রেমে আনন্দে সকল জগৎ বিভাসিল। শুভ্র আসনে বিরাজ অরুণ ছটা মাঝে। জীবন ও মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে। এই বন্ধুর কথা অনেক শুনি, কিন্তু যবে নিজের অনুভবে তার উপস্থিতি টের পাবো, সেই দিনই হবে চরম আনন্দের দিন। শান্তনুর এবং সুমিতার উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়।
আর নতুন প্রতিভা সোনার মেয়ের নাচ খুব ভালো লেগেছে। আকাশে জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে। আকাশে জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে। তোমারি নাম সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে। আকাশে জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে। সে নাম খানি কখন আমার লালাট দিল ছুঁয়ে। সে নাম খানি এলো ভুয়ে। কখন আমার লালাট দিল ছুঁয়ে। শান্তি ধারা বেদন গেল ধুয়ে। আপন আমার আপনি মরে লাজে ওই বাজে, ওই বাজে। আকাশে জুড়ে শুনিল ওই বাজে, ওই বাজে। মন্দিরে যায় আজ ডাবরাতে, তারায় ভরা ওই গগনের সাথে। মন্দিরে যায় আজ ওই ডাবরাতে, তারায় ভরা ওই গগনের সাথে। অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নামময়। তেমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নামময়। আধারে তোমার আলোর যায়, গভীর হয়ে থাক জীবনের কাজে ওই বাজে, ওই বাজে। তোমার নাম সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে। আকাশে জুড়ে শুনিল ওই বাজে, ওই
চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে নিজের করিতে গৌরব দান নিজের কে বলি হরি অপমান নিজের করিতে গৌরব দান নিজের কে বলি হরি অপমান আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে তোমারি ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে যাচি হে তোমার চরম শান্তি পরাণে তোমার পরম কান্তি যাচি হে তোমার চরম শান্তি পরাণে তোমার পরম কান্তি আমারে আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আজ একটি বিশেষ দিন, একে ঐতিহাসিক দিনও বলা যেতে পারে। 1883 খ্রিস্টাব্দের মহামিলন ঘটে দুই ঠাকুরের, শ্রীরামকৃষ্ণ ও রবীন্দ্রনাথ ঠাকুর। এই ছিল তাদের প্রথম ও শেষ দেখা। কলকাতার শ্যামবাজারের কাছে কাশীশ্বর মিত্রের বাড়ি 20তম ব্রাহ্ম উৎসবে নিমন্ত্রিত ছিলেন শ্রীরামকৃষ্ণ। বিকেল 5টায় রাখাল মহারাজ, শ্রীম ও অন্যান্য ভক্তদের নিয়ে তিনি উপস্থিত হন সেখানে। একই বাড়িতে নিমন্ত্রিত হয়ে আসেন রবি ঠাকুরও। কবির বয়স তখন মাত্র 22 বছর, কিন্তু ইতিমধ্যে লিখে ফেলেছেন অনেক গান। শ্রীরামকৃষ্ণের অনুরোধে তরুণ কবি যে গানটি শুনিয়েছিলেন সেটিও 2-3 দিন আগেরই লেখা। বোধহয় এই উপলক্ষেই ঈশ্বর তাকে দিয়ে গানটি রচনা করিয়েছিলেন। কবি গাইলেন তার বিখ্যাত গান, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। শ্রীরামকৃষ্ণ কবির মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেন। প্রতি বছর এই দিনটি মিত্তির বাড়িতে বিশেষভাবে পালন করা হয়।
ভাই যেন মোর সকল ভালো বাসা, প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। ধায় যেন মোর সকল ভালো বাসা, প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। যায় যেন মোর সকল গভীর আশা, প্রভু তোমার কানে, তোমার কানে, তোমার কানে। ভাই যেন মোর সকল ভালো বাসা, প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। চিত্ত মম যখন যেথায় থাকে, সারা যেন দেশে তব ডাকে। চিত্ত মম যখন যেথায় থাকে, সারা যেন দেশে তব ডাকে। যত বাঁধন সব টুটে গো যেন, প্রভু তোমার টানে, তোমার টানে, তোমার টানে। ধায় যেন মোর সকল ভালো বাসা, প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। বাহিরের ভিক্ষা ভরা থালি, এবার যেন নিঃশেষে হয় খালি। অন্তর মোর গোপনে যায় ভরে, প্রভু তোমার দানে, তোমার দানে, তোমার দানে। বাহিরের ভিক্ষা ভরা থালি, এবার যেন নিঃশেষে হয় খালি। অন্তর মোর গোপনে যায় ভরে, প্রভু তোমার দানে, তোমার দানে, তোমার দানে। হে বন্ধু মোর, হে অন্তর তর, এ জীবনে যা কিছু সুন্দর, হে বন্ধু মোর, হে অন্তর তর, এ
যা কিছু সুন্দর সকলি আজ বেজে উঠুক সুরে প্রভু তোমার গানে তোমার গানে তোমার গানে ধায় যেন মোর সকল ভালো বাসা প্রভু তোমার পানে তোমার পানে তোমার পানে। 2 বিঘা জমি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে 2 ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনে রাজা কয়, বাপু জানো তো হে, করেছি বাগান খানা, পেলে 2 বিঘে প্রস্থ দিঘে, সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম, তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে, গরিবের ভিটে খানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায় বেচিব সেমায়, এমনই লক্ষ্মী ছাড়া। আখি করিলাল, রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকল বিক্রি, মিথ্যে দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে সমস্ত, কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, শুধু নিশিদিন ভুলিতে পারিনি সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট, চুমে তব পদধূলি, ছায়া শুনিবি শান্তির নীর, ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন, রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল, নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। 2 দিন পরে তৃতীয় প্রহরে প্রবেশিনী নিজু গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি গ্রামে। রাখি হাট খোলা নন্দীর গোলা, মন্দির করি পাছে, ত্রিশাতুর শেষে পৌঁছুনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক ওরে শত ধিক তোরে, নীলাজ কুলটা ভূমি, যখন যাহার তখন তাহার, এই কি জননী তুমি। সেই কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, 5 রাঙা পাতা অঞ্চলে গাথা, পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিভাগী, গৃহহারা সুখহীন, তুই হেতা বসি ওরে রাক্ষসী, হাসিয়া কাটাস দিন। ধনীর আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন, কোনোখানে লেশ নাহি অবশেষ সেই দিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহারা সুধারাশি, যত হাসোয়াজ যত কারক সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ, একই। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বাল্যকালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাইকো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে, 2টি পাকা ফল লবিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেন কালে হায় জমদূত প্রায়, কোথা হতে এলো মালি, ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, 2টি ফল তার করি অধিকার, এত তার কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনে বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষদ দলে
বলে তার শতগুণ। আমি কইলাম, শুধু দুটি আম, ভিক মাগি মহাশয়। বাবু কয়ে হেসে, বেটা সাধু বেশে, পাকা চোর অতিশয়। আমি শুনে আসি, আখি জলে ভাসি, এই ছিল মোরে ঘটে। তুমি মহারাজ সাধু বলে আজ, আমি আজ চোর বটে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়। যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়। তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও ভাগা, সবাই ফিরে যায়। যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে। ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। পূজারিণী রবীন্দ্রনাথ ঠাকুর। নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখকানা তার। স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে, তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ, শিল্প শোভার সার। সন্ধ্যা বেলায় সূচিবাস পড়ি রাজবধূ রাজবালা, আসিতেন ফুল সাজায়ে ডালায়, স্তূপ পদমূলে সোনার থালায়, আপনার হাতে দিতেন জ্বালায়ে কনক প্রদীপ মালা। অজাত শত্রু রাজা হলো যবে, পিতার আসনে আসি, পিতার ধর্ম শোনিতে স্রোতে, মুছিয়া ফেলিল রাজ পুরোহিতে, সঁপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাত শত্রু রাজ পুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার। এই কটি কথা জেনে রেখো মনে সার, ভুলিলে বিপদ হবে। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পুণ্য শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজ মহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়াল আসি। শিহরি সবয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে, অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শুলের উপরে মরিবে সেজনা অথবা নির্বাসনে। সেটা হতে ফিরি গেল চলি ধীরে, বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর, সীমান্ত সীমা পড়ে। শ্রীমতের হেরি বাকি গেল রেখা, কাঁপে গেল তার হাত। কহিল, অবোধ কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে। কে কথা দেখিবে বিপদ ঘটিবে তাহলে, বিষম বিপদপাত। অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে, কুমারী শুক্লা বসি একাকিনী, পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকে উঠিল শুনি কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমে, দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে।
এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে? দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী, লইয়া অর্ঘ্যখালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ ভয় পায়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে। পথ জনহীন, আধারে বিলীন, কলকোলাহল হইল ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীর, রাজ দেবালয় ঘরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে, তারা অগণ্য জলে। সিংহ দুয়ার বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা হলো সমাধান, দাড়ি ফুকরিয়া বলে। এমন সময়ে হেরিল চমকি, প্রাসাদে প্রহরী যত। রাজার বিজন কানন মাঝারে, স্তূপ পদমূলে গহন আধারে। জ্বলিতেছে কেন যেন সাড়ে সাড়ে, প্রদীপ পালার মতো। মুক্ত কৃপানে পুররক্ষক তখনই ছুটিয়া আসি, শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তোরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা। সেদিন শারদ স্বচ্ছ নিশীতে, প্রাসাদ কাননে নীরবে নিভৃতে। স্তূপ পদ মূলে নিরল চকিতে, শেষ আরতির শিখা। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর। কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি। ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ, শুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূদর, শিলা রাশি রাশি পড়িছে খসে। ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়। বাহিরেতে চায়, দেখিতে না পায়, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয়, ভাঙরে বাঁধন, সাদরে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পর আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার, কিসের পাষাণ। উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর। আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা। আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া, আকুল পাগল পাড়া। কে সেলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া। রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব। হেসে খল খল, গে কল কল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর। এত সুখ আছে, স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর, একই কারাগার ঘোর। ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। মধুর ধ্বনি বা
বাসিনী বিনা পানি অমৃত মূরতি মতি বাণী নিভৃত বাসিনী বিনা পানি অমৃত মূরতি মতি বাণী হিরণ কিরণ ছবি খানি পরাণের কথা সে বিরাজে হৃদয় কমল বনমাঝে মধুর মধুরিত জাগে দিবানিশি বিকোপ হরিত দিশি দিশি মধুরিত জাগে দিবানিশি বিকোপ হরিত দিশি দিশি মানস মধুপ পদ তলে মুরছি পড়েছে পরিমলে এসো দেবী এসো এ আলোকে একবার তোরে হেরি চোখে এসো দেবী এসো এ আলোকে একবার তোরে হেরি চোখে গোপনে থেকো না থেকো না থেকো না গোপনে থেকো না মনোলোকে ছায়াময় মায়াময় সাজে হৃদয় কমল বনমাঝে মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বনমাঝে মধুর আমার পরানো যাহা চায় তুমি তাই গো আমার পরানো যাহা চায় তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই কিছু নাই গো আমার পরানো যাহা চায় তুমি তাই গো আমার পরানো যাহা চায় তুমি সুখ যদি নাহি পাও যাও সুখের সন্ধানে যাও তুমি সুখ যদি নাহি পাও যাও সুখের সন্ধানে যাও আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে আর কিছু নাহি চাই গো আমার পরানো যাহা চায় তুমি তাই গো
চায়। আমি তোমারে বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো করে ভালোবাসো, যদি আরো ফিরে নহে আসো, যদি আরো করে ভালোবাসো, যদি আরো ফিরে নহে আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরাণ যাহা চায়। তুমি তাই গো, আমার পরাণ যাহা চায়। তোমা ছাড়া এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরাণ যাহা চায়। তুমি তাই গো, আমার পরাণ যাহা চায়। आनंद लोक में मंगलालोक में विराजो सत्य सुंदर। आनंद लोक में मंगलालोक में विराजो सत्य सुंदर। महिमा तेरी उद्भासित महागगन में, महिमा तेरी उद्भासित महागगन में, विश्व जगत मणिभूषण वेष्टित चरण में। आनंद लोक में मंगलालोक में विराजो सत्य सुंदर। सूर्य चंद्र ग्रह तारे धाये व्याकुल वेग से, सूर्य चंद्र ग्रह तारे धाये व्याकुल वेग से, करते पान करे स्नान अक्षय किरणों से। आनंद लोक में मंगलालोक में विराजो सत्य सुंदर। धरणी पर झर मोहन मधु शोभा, धरणी पर झर मोहन मधु शोभा, पुष्प पत्र स्वर सुगंध
दया भक्ति कोमल करे प्राण ताप हरण सांत्वना तुम नित भर साथे आनंद लोक में मंगलालोक में विराजो सत्य सुंदर।
বনবাণী রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ, তারই বসন্ত কবিতার খানিকটি অংশ আমি আবৃত্তি করে শোনাচ্ছি। তাই আজি ধরিত্রীর যত কর্ম যত প্রয়োজন হলো অবসান, বৃক্ষ শাখার রিক্ত ভার, ফলে তার নিরাসক্ত মন, খেতে নাই ধান। বকুলে বকুলে শুধু মধুকর উঠেছে গুঞ্জরি, অকারণ আন্দোলনে চঞ্চলিছে অশোক মঞ্জরি। কিশলয়ে কিশলয়ে নৃত্য উঠে দিবস সর্বরি, বনে জাগে গান। ঐক্যতান রবীন্দ্রনাথ ঠাকুর। বিপুলায় পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী। মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু। রয়ে গেল অগোচরে বিশাল বিশ্বের আয়োজন, মন মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। সেই খবে পরিগ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত, আছে যাহে অক্ষয় উৎসাহে। যেথা পাই চিত্রময়ী বর্ণনার বাণী, কুড়াইয়া আনি জ্ঞানের দীনতা এই আপনার মনে। পূরণ করিয়া লই যত পারি ভিক্ষালাব্ধ ধনে। প্রথম আদি তবু শক্তি, আদি পরম জল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তবু শক্তি, আদি পরম জল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তবু শক্তি, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ। তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, জাগিছে নব নব রসে হৃদয়ে মনে। প্রথম আদি তব শক্তি, আদি পরম জল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি, তোমার চিদাকাশে ভাতে সূরজ চন্দ্র তারা প্রাণ তরঙ্গ উঠে পবনে। তোমার চিদাকাশে ভাতে সূরজ চন্দ্র তারা প্রাণ তরঙ্গ উঠে পবনে। তুমি আদি কবি, কবি গুরু তুমি হে। তুমি আদি কবি, কবি গুরু তুমি হে। মন্ত্র তোমার মন্ত্রিত সব ভুবনে। প্রথম আদি তব শক্তি, আদি পরম জল জ্যোতি তোমারি হে গগনে গগনে। প্রথম আদি তব শক্তি। আমি বহু বাসনায় প্রাণপণে যাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। বহু বাসনায় প্রাণপণে যাই, বঞ্চিত করে বাঁচালে মোরে।
বাজে অসীম নভ মাঝে অনাদিরব, বাজে অসীম নভ মাঝে অনাদিরব, জাগে অগণ্য রবি চন্দ্র তারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা। একক অখণ্ড ব্রহ্মাণ্ড রাজ্যে পরম একোষে রাজ রাজেন্দ্র রাজে। একক অখণ্ড ব্রহ্মাণ্ড রাজে পরম একোষে রাজ রাজেন্দ্র রাজে। বিস্মিত নিমেষ হত বিশ্বচরণে বিনত, বিস্মিত নিমেষ হত বিশ্বচরণে বিনত, লক্ষ শত ভক্ত চিত বাকহারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো। আরো আলো আরো আলো এই নয়নে ঢালো। সুরে সুরে বাঁশি পরে তুমি আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছোটায় বাধা টুটায় মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছোটায় বাধা টুটায় মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ।
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নব বসন্তের প্রভাতে আনন্দের লেশ মাত্র ভার আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব না পাঠাইতে তোমাদের তরে আজি হতে শতবর্ষ পরে। 100 years hence. 100 years hence, who is it that with such curiosity reads my poems? 100 years hence, shall I be able to send you even a drop of joy from this fresh spring morning? The flower that blooms today, the songs that the birds sing, the glow of today's setting sun, filled with my feelings of love. Yet for a moment, open up your southern gate and take your seat at the window. Look at the far horizon and visualize in your mind's eye one day 100 years ago. A restless ecstasy drifted from the skies and touched the heart of this world. The early spring, mad with joy, knew no bounds. Spreading its restless wings, the southern breeze blew, carrying the scent of flowers' pollen. All on a sudden soon, they colored the world with a youthful glow 100 years ago. That day, a young poet kept awake, with an excited heart filled with songs, with so much ardor, anxious to express so many things, like buds of flowers starting to bloom one day 100 years ago. 100 years hence, what young poet sings songs in your homes? For him, I send my tidings of joy from this spring.
Let it echo for a moment in your spring, in your heartbeats, in the humming of the bees, in the rustling of the leaves. 100 years hence. উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, আফ্রিকা। In the restless tides of that primordial dawn, when the Creator himself despaired of crafting you and struck angrily at the fresh clay again and again. In that hour of impatience and rage, the arms of the brave seas plucked you from the clasp of the lands of the east, removing you far from them all, Africa. To bind you within cages of great trees standing guard where miserly light illumined your fate. There, in silent wait, you bided your time, reading the mysteries of the unreachable and learning the incomprehensible signs hidden in land, sea, and sky. That magic that is beyond any seen in nature wove spells through your unconscious mind. You mocked the terrible, dressed as a grotesque lampooning of the fears you wished to defeat fear itself by donning it as disguise. Alas, shadowed beauty, how well you hid yourself under veil of night. Your human form secreted away from those whose eyes shower contempt. They came with shackles forged from cruel iron, those whose bare claws sharper than the wolves that roam the land. Then came the ones who make trade with human coin, those whose pride blinds them, their hearts darker than your sunless forests. The naked hunger of the civilized, stripping them down to their inner, shameless brutality. In the forest, drenched by your wordless cries, the very soil sullied by your blood and sweat. And under the feet of their hobnail boots, mutilated your flesh and marks forever your malign history. And at that very moment, in their own lands, church bells rang out in glorious worship, at morning and even song, and in the name of an all-merciful God. And while their children played in each mother's lap, and the poets raised their wondrous tunes in praise of all things bright and beautiful. When today, on the western horizon, sunset holds its breath in fear of a new storm, when the bees ride out of their secret caves and sounds of ill omen declare the beginning of day's end. Come forth, O poet of change, stand by the last ray of this evening sun where this unfortunate woman waits, and say, forgive me. In the midst of fierce delirium, let that be the final reparation made by your civilization. সুকান্ত ভট্টাচার্য, রবীন্দ্রনাথের প্রতি। এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি প্রত্যেক নিভৃত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি। এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি, নির্ভয়ে উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি। এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে। এখনো স্বগত ভাবাবেগে মনের গভীর অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে। তবুও ক্ষুধিত দিন ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে, গোপনে লাঞ্ছিত হই হানাদারি মৃত্যুর কবলে। যদিও রক্তাক্ত দিন তবু দৃপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে।
তবুও নিশ্চিত উপবাস। আমার মনের প্রান্তে নিয়ত ছড়ায় দীর্ঘশ্বাস। আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি, মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি। আমার বসন্ত কাটে খাদ্যের সারিতে প্রতীক্ষায়, আমার বিনিদ্র রাতে সতর্ক সাইরেন ডেকে যায়। আমার রোমাঞ্চ লাগে অযথা নিষ্ঠুর রক্তপাতে, আমার বিস্ময় জাগে নিষ্ঠুর শৃঙ্খল দুই হাতে। তাই আজ আমারও বিশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। তাই আমি চেয়ে দেখি, প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে, দানবের সাথে আজ সংগ্রামের তরে।